ওই কে কে মাছ ধরবা? আমি চলো, তুই ধরবি? চল বালতি নে। এই জায়গায় ধরতে হবে, এগুলো ধরতে হবে। চলো ওদের জন্য আমার নামা লাগবে। লাগবে নাকি তাই দেখিস। মাছ যদি কেউ না পাস, এই তো এই জায়গায় একটা আছে। এক সাইড দিয়ে যা। আমি একটা মাছ পেয়েছি। পাগল ছাগল সেগুলি পিড়ে নিয়েছে মরণ। আমি দুইটা মাছ। আমি দুইটা পেয়েছি। আমি এক দাদা এক সাইড, এদিক দেখ, এক সাইড দিয়ে যা। চুপ, এখানে আরাম করছি না। ওখানে মাছ ধর, কাদা নিয়ে নেবে। কই কই কি দেখা যাবে? দেখছিস? শোন, তুই কিন্তু বিপদে পড়বি। আমার মাছ পুকুর তোর তো ঢাকা হয়ে গেলে মাছ ধরা জন্য। এই পাখি, এবার সব মাছ কাটা নেবে, একটা মাছ ধরতে পারবি। আমি দাঁড়ানো আমি ধরছি, তুই কিন্তু হাত মার দিস। আমাদের বালতিতে মাছ আছে ভিডিও। মেলা মাছ পাবো। আমার কাছে সব মাছ চলে আসবে। সবাই ক্যামেরা করে শ্যামের পারে। তোর মানে ছেড়ে নিষেধ করতো। আমাদের বালতি একটা মাছ আছে। ওইভাবে হাত কালে হবে না, হাত নরমে হাত দিতে হবে। এইভাবে আল্লাহ মগারা আমরা সবাই ইতি খুঁজছি। ওখানে তুই নে, আমাদের বেশি মাছ করতে হবে। ওরে আল্লাহ কি এখানে দাও, এখানে দাও, এখানে দাও, আমার কাছে দাও। আমার কাছে দিবা তো? কাদের মধ্যে মেলা মাছ আছে, কেউ ঘুটাস না বেশি। কোন জায়গায়?
আস্তে আস্তে ফেল আস্তে ফেল। এটা গায়ে লাগাচ্ছে কেন রে? এটা শরীরে মাই খাবে। এ নরম হাত দে। এই দে দে মাছ, এই বালতিটা দে। দুটো মাছ, এই দুটো মাছ। তোরা সবাই যাবা ধরবি, আমি একলা পাই যাবো। আমি একাই 8টা না 7টা ধরেছি। আমি 5টা। এই দাটা পাই। দাও, এই এর ভিতর দে ভাইয়া তুই। এই দেখ একটা। এই তো এ হাত ধোবো না। আমি তো শুনি কেন? চুলগুলো আমার যত সব নষ্টের গুলো। সে আমি একটা চাষ দেবো, তুই আবার দিবি চাষ। হ্যাঁ একটা মাছও পাসনি তুই। না ঘুটি কিছু এটা মা। আল্লাহ একটা মাছও পাইনি শিয়াম, না শুধু কাদা খুঁটাচ্ছে আন্দাজে। আমি 20-30টা মাছ পেলাম। এই জায়গায় কটা মাছ দেখে যা, মাছ তোরা পাবি না। এই যা, একটা মোটা মাছ। এই সাথে পাল্লা দেওয়া হচ্ছে এখন। শোন, তোরা সারাদিনে পুরো এই পুকুর এই ফেললিস, তাও মাছ পাবি না। এই ছাড়। নে, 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 নে। ছয়টায় মেরেই ফেল দেবো। এনে ধর। এই ওখান টিভি নে, ওখান ভাই দে। তোদের বালতি লোড হয়ে যায়। এই কি হয়েছে? ভাইয়া ভিডিও করে দিয়ে একটা মাছ পেয়েছে। কই কই কই। কিন্তু ওই দাটা ধরেছি পুষে হয়ে যাবে। এই দা। মেরে ফেললি? হ্যাঁ। মন্দির ধরতে নে। সরে যা। এ পেয়েছো সেটা? এই চিল্লা সেখান রে। এই তুই বালতিটা নিয়ে আই তো। এটা ধরলাম। ধরেছিস? যা তো 3 মাস নিখা গাদা। এই দা। এ নিশি ধরেছিস একটাও? এই দা। আনা 10টা ধরেছি। মামা এই দেখো একটা। হ্যাঁ আমি 2টা ধরেছি। আমি 10টা। এই দুটো মাছ, এই দুটো মাছ। কই? আরেকটা এটা 19টা। পাইছিস? এই দেখ। এখানে কি আবার একটা নড়লে রে? দেখ এখানে পাইছি। এ মাছটা যেন হারায় না। আম পাইছি। শিয়াম যে কি করছে, ধ্বংস করে দিল। কই নদী? কই পাইছিস তোরা? এই কাদা এরম মারিস না তো। আও পাইছি। আমি ওই দা। মেলা বড় মাছ ধরেছিস তো। এটা পাইছি। বাহ, আমি ধরি তিনটে একসাথে। আমি ধরেছি 19 আমরা 5 একসাথে ধরছি পেয়েছিস? না আপুর পা ধরেছি ওপর তো অনেক মাছ দেখা যাচ্ছে। আমি ওইটা নিয়ে আনবি সব নিয়ে বড় স্যাং। বড় মাছ আর নেই না? শীতেই বেশি মাছ মাছ বেশি
এই দে এই সেই তো পার্ক আছে এই দেখেন একটা এই দেখেন বিশাল বড় সাইডে দেখ ও বাবা এখানে পার আমার পাতলায় মাছ ধরো ধর ধর এই দে মাছ দুটো ধর নিচে দুটো পেয়েছে হেভি মোটা মাছ এটা সব চাইছি এই দা আর একটা ফেলেছি এটা ধরিস ওইটা কোন দি পড়লো এখানে নিয়ে আয় আপু আসতে খুব কথা পা হাতে বড় হয়ে গেছে দুই এটা পা আমার পা এই তো মোটাটা এই আবার খেলা খেলা আর হাত ধইবে এখানে ভাত চলো উপরে তোর হাতে রয়েছে তোর হাতে ওটা কি হাতেটা ছোট এই সোয়া তোর বালতি কই আমার বালতি আমি 42টা আর আমি তো কতগুলো পেয়েছি আমার হাত থেকে দৌড় মারছে দাদা এবারে একা আছে ওখানে বেটা ধরো একা একাই ধরো আমার দেখা মানে দেখাতে গেলে শুধু হারিয়ে যাচ্ছে এই যে আলিস নাই আমি বাড়ি দেবো আমার পয়সা